বন্ধুরা আজকে আনবক্সিং করব আল্ট্রাসনিক মিস্ট মেকার। তো এই আল্ট্রাসনিক মিস্ট মেকার আমি robo.in থেকে কিনেছি। আপনাদের সম্পূর্ণ দেখাবো বক্সের মধ্যে কি আছে এবং কত দাম নিয়েছে, আপনারা দেখতে থাকুন। আল্ট্রাসনিক মিস্ট মেকারের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের প্রজেক্ট খুব সহজে করতে পারবেন। এই সম্পূর্ণ কিটটির মূল্য 399 টাকা। robo.in থেকে এটা কেনা হয়েছে। আপনাদের পারচেস লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। তো বক্সের মধ্যে আপনারা দুটি জিনিস পাবেন, একটি হচ্ছে সার্কিট বোর্ড, অপরটি হচ্ছে একটি সিরামিক প্লেট। এই হচ্ছে সার্কিট বোর্ড। এই সার্কিট বোর্ডে একটি পাওয়ার সকেট রয়েছে এবং একটি সুইচ রয়েছে এবং একটি আউটপুট পিন রয়েছে। আর এটি হলো ফগার সিরামিক ডিস্ক, এটার মধ্য থেকে মিস্ট বার হবে। তো সব কিছু ডিটেলস দেখাবো কিভাবে মিস্ট তৈরি হবে এবং কানেকশান কিভাবে করতে হবে। তো প্রথমে সিরামিক প্লেটের যে ওয়্যার দুটি রয়েছে সেই ওয়্যার দুটি সার্কিট বোর্ডের সঙ্গে লাগিয়ে দিতে হবে। এরপর আমি একটি 3.7 ভোল্ট ব্যাটারি নিলাম। এখানে আপনি 5 ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারবেন। তো ব্যাটারির পজিটিভ নেগেটিভ টার্মিনাল দুটি সার্কিট বোর্ডের পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালে এখানে লাগিয়ে দেওয়া হলো। পাওয়ার সাপ্লাই দেওয়ার পরে একটি ছোট পাত্রে আমি অল্প একটু জল নিলাম এবং এই জলে ফগার সিরামিক প্লেটটি আমি এখানে রেখে দিলাম। পাওয়ার সার্কিটের যে সুইচটি রয়েছে সেই সুইচটিকে আমি প্রেস করলাম। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখুন এই প্লেট থেকে কিন্তু ফগ বা মিস্ট বার হচ্ছে, জলটাকে বাষ্প হিসেবে এখান থেকে বার করছে। তো এই ফগার সিরামিক প্লেট বা আল্ট্রাসনিক মিস্ট মেকারের মাধ্যমে আপনি কিন্তু বিভিন্ন ধরনের প্রজেক্ট বানাতে পারবেন। এই সার্কিট বোর্ডের সাহায্যে কী কী ধরনের প্রজেক্ট বানানো যাবে তা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। এটির মাধ্যমে আপনি অটোমেটিক মসকুইটো অয়েল অথবা অটোমেটিক স্যানিটাইজার স্প্রে বানাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।